কিভাবে খুনি পিঁপড়াগুলো হামিংবার্ডের অসহায় ছানাগুলোকে শেষ পর্যন্ত হত্যা করলো। ভিডিওটি পুরোপুরি দেখলে হামিংবার্ডের অসহায় ছানাগুলোর শেষ পরিণতি দেখলে হয়তো আপনার চোখের এক কোণে পানি চলে আসতে পারে। ছোট্ট পাখি হামিংবার্ডের ঘরে 2টি বাচ্চার জন্ম হয়েছে। হামিংবার্ড দম্পতি খাবার সংগ্রহ করতে গিয়েছে, আর এই সুযোগেই সাইলেন্ট কিলার পিঁপড়াগুলো হামিংবার্ডের ভালোবাসার 2টি ছানাকে আক্রমণ করে বসে। গাছের একটি চিকন ডালে হামিংবার্ডের বাসাটি। সেই গাছের নিচে রয়েছে একটি পুকুর। চোখনা ফোটা হামিংবার্ড ছানার উপর নিষ্ঠুরভাবে আক্রমণ করে খুনি পিঁপড়াগুলো। পিঁপড়াগুলোর কামড়ে ব্যথায় ছটফট করছে হামিংবার্ড ছানাগুলো। এদিকে হামিংবার্ড দম্পতি বাসায় নেই, তার মধ্যে তাদের ভালোবাসার ছানাগুলোর এই করুণ অবস্থা। পিঁপড়াগুলো বড়ই নিষ্ঠুরভাবে হামিংবার্ডের ভালোবাসার ছানাগুলোর উপর আরও মর্মান্তিকভাবে আক্রমণ করে বসে। 2টি বাচ্চার মধ্যে একটি বাচ্চাকে খুব করুণভাবে আক্রমণ করে বসেছে খুনি পিঁপড়াগুলো। বাচ্চাটি ব্যথায় এবং কষ্টে ছটফট করতে করতে বাসার এক কোণ থেকে আরেক কোণে চলে যায়। হয়তোবা হামিং দম্পতি বাসায় থাকলে তাদের ভালোবাসার ছানাগুলোর উপর থেকে এমন আক্রমণকে প্রতিরোধ করতে পারত, কিন্তু প্রকৃতির নিয়ম যে বড়ই নিষ্ঠুর। একসময় হামিং দম্পতির আদরের 2টি ছানার মধ্যে একটি ছানা ব্যথায় ছটফট করতে করতে তাদের সেই ছোট্ট বাসা থেকে বাসার নিচে পড়ে যেতে থাকে, কিন্তু সেই ছানাটি তার একটি পা কোনো মতে বাসার খড়কুটের সাথে লাগিয়ে রেখে নিচে পড়ে যাওয়া থেকে বাঁচার জন্য চেষ্টা করছিল। কিন্তু ছানাটি নিজে বাঁচার চেষ্টা করলেও এদিকে খুনি পিঁপড়াগুলো তাকে আরও মর্মান্তিকভাবে আক্রমণ করে বসে। ছানাটি একসময় তাদের বাসা থেকে আরও একটু নিচে চলে যায়, তারপরেও সে নিজেকে বাঁচানোর জন্য কোনো মতে তাদের বাসার খড়কুটের সাথে লেগেছিল। খুনি পিঁপড়াগুলোর এত নিষ্ঠুর আক্রমণের পরেও সে নিজেকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিল, কারণ সে তো নিচে পড়ে গেলেই মারা যাবে। এদিকে সেই ছানাটি বাঁচার জন্য শেষ চেষ্টা করে, আর বাসার উপরে থাকা সেই ছানাটিও ব্যথায় ছটফট করে যাচ্ছে। খুনি পিঁপড়াগুলো হামিংবার্ডের অসহায় ছানাগুলোকে খুব নির্মমভাবে আক্রমণ করেছে। তাদের আক্রমণে হামিংবার্ডের ভালোবাসার 2টি ছানা একদম অসহায়ের মতো ব্যথায় ছটফট করছে। তাদের রক্ষা করার মতো কেউ নেই। বাসার নিচে আটকে থাকা ছানাটিও নিজেকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে যাচ্ছে, এবং বাসার উপরে থাকা ছানাটিও নিজেকে বাঁচানোর জন্য ছটফট করছে। এদিকে ছানাগুলোর মা বাবার কোনো খবর নেই। নিচে আটকে থাকা ছানাটি একসময় ব্যথায় ছটফট করতে করতে খুনি পিঁপড়াগুলোর সেই বিষধর কামড় সহ্য করতে না পেরে বাসা থেকে নিচে পানিতে পড়ে যায়, এবং পড়ে যাওয়ার সাথে সাথে মারা যায়। এভাবেই প্রকৃতির কাছে হেরে যায় হামিংবার্ডের ভালোবাসার সেই ছানাগুলো। বেঁচে থাকা আরেকটি ছানাও হয়তো একটু পর বাসা থেকে নিচে পড়ে যাবে। হেরে যাবে এই খুনি পিঁপড়াগুলোর কাছে হামিংবার্ডের নিষ্পাপ ভালোবাসা। আসলে প্রকৃতি বড়ই নিষ্ঠুর। পিঁপড়াগুলো একটি ছোট জীব, কিন্তু তারা সাইলেন্ট কিলার। হয়তো আরেকটু পর হামিং দম্পতি বাসায় ফিরে এসে দেখবে তাদের আদরের ভালোবাসার সেই ছানাগুলো আর এই পৃথিবীতে নেই। তো বন্ধুরা, আজকের পাখিটির গল্প এই পর্যন্তই। আপনারা নেক্সট কোন পাখিটির গল্প শুনতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি আমাদের প্রাণীদের জীবনী চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের অনেক মোটিভেট করে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।